আসসালামু আলাইকুম দর্শক, মিলন ভাইয়ের হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চের হচ্ছে যে প্রজেক্টটা, যে খামারটা আমি দেখানোর চেষ্টা করব। এটা মূলত কেজের ভিতরে সেট আপ। Subscribe to my channel and also press this bell icon. আপনার হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চ মোটামুটি কয়টা মিউটেশন বা কয়টা কালারের আছে? আমার এখানে মোটামুটি 4 থেকে 5টা কালারের গোল্ডেন ফিঞ্চ আছে। কত পেয়ার আছে বড় ভাই? আমার এখানে আছে আপনার 13 পেয়ার। 13 পেয়ার। এগুলো সবগুলো কি মাস্টার পেয়ার? হ্যাঁ, সবগুলো মাস্টার পেয়ার। এগুলো তো বিক্রিযোগ্য নয়? না, বিক্রিযোগ্য। এর বেবি শুধু বিক্রি হয়? বেবি শুধু। দর্শক জানতে পারলেন। বড় ভাই, দয়া করে যদি এই যে এর একটু ব্যবস্থাপনাটা বলতেন, খাদ্য থেকে শুরু করে এর অসুখ বিসুখ থেকে শুরু করে যাবতীয় আর কি এর পরিচর্যা যেটা। গোল্ডেন ফিঞ্চকে আমি মূলত খাওয়াই কাউন, ক্যানাড ফিশ আর আপনার গুজি তিল। গুজি তিল এটা কীভাবে পরিবেশন করা হয়? এটি একসঙ্গে মিক্সড করে আমি খাওয়াই। মিক্সড করে কি পরিমাণ দেওয়া হয় এক জোড়ার জন্যে? এক জোড়ার জন্যে আমি আসলে ওরকম ওজন করে দিই না, আপনার হাতের মুঠ দিয়ে মোটামুটি একদিনের জন্য 1 মুঠ। একদিনের জন্য 1 মুঠ? হ্যাঁ। বড় ভাই, তাহলে মোটামুটি পানির যে বিষয়টা থাকে, এটা পানিটা কিভাবে আপনি এঁকে দেন? পানির পাত্রে হাফ বাটি পানি দিয়ে। গোল্ডেন ফিঞ্চের সঙ্গে আপনি জড়িত কতদিন থেকে? 1 বছরের মতো। 1 বছরের মতো। এর আগে কখনো আপনি পালেননি? আমি গোল্ডেন ফিঞ্চ পালন করি নাই, আমার বড় আরও 2টা ভাই আছে, ওনারা গোল্ডেন ফিঞ্চ পালন করছে। দর্শক জানতে পারলেন। আর বড় ভাই, আপনার এই 1 বছরে এই কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি এই গোল্ডেন ফিঞ্চে একটু দয়া করে বলবেন? গোল্ডেন ফিঞ্চের মূলত সমস্যা হয় ঠান্ডাজনিত সমস্যা। মোটামুটি ঠান্ডা যে সমস্যা, ঠান্ডা আবহাওয়াটা মেনটেন করতে পারলে গোল্ডেন ফিঞ্চের তেমন কোনো সমস্যা নেই। আচ্ছা, ঠান্ডাটাই মেন। কোনো পাখি যদি অসুস্থ হয়, সাধারণ প্রক্রিয়া আমরা বুঝতে পারছি না, এর একটু সিমটমগুলো দয়া করে বলবেন যে কীভাবে বুঝতে পারবো পাখিটা আমার অসুস্থ হয়ে গেছে? গোল্ডেন ফিঞ্চ মূলত ঠান্ডা লাগলে ঝিমাবে, পালকগুলো অনেক সময় খুলে থাকে, তখনই বুঝতে পারি ফিঞ্চ পাখির সমস্যা। আচ্ছা, আর আপনার হচ্ছে গোল্ডেনের বাচ্চা যেহেতু আপনি বিক্রি করেন, এরকম অ্যাডাল্ট এক পেয়ারের দাম কীরকম এবং বাচ্চার দাম কীরকম? গোল্ডেনের কালার ভেদে দাম কিছুটা কম বেশি আছে। বড় ভাই, যদি একটু দয়া করে আপনি বলতেন যে এই গোল্ডেন ফিঞ্চ পাখিগুলোর বাজার মূল্য কীরকম, একটু যদি আমাকে বলতেন আর কি। আচ্ছা, ঠিক আছে, আপনি আসেন, আমি আপনাকে দেখাচ্ছি আর কি। আছে ব্লু আছে, নটটা আপনার ব্লু স্পিলিট। ব্লুটার বাজার মূল্য মোটামুটি 5,000 থেকে 6,000, আর বাচ্চা বিক্রি হয় 2 থেকে 2,500। কতদিনের বাচ্চা? এটা আপনার খাদ্য শিখছে বা মোটামুটি 1-1.5 মাস বয়সের বাচ্চা। আচ্ছা, 1-1.5 মাস বয়সের বাচ্চা। যারা নিয়ে যাবে ওগুলো তো কোনো সমস্যা হবে না, খাওয়া শিখবে তো মোটামুটি? হ্যাঁ, অবশ্যই। দর্শক জানতে পারলেন। আর এই যে এখানে একটা পেয়ার, এটা আপনার হলুদ বলে, এটার বাচ্চা আপনার 1500 থেকে 2,000 টাকা জোড়া এখন বর্তমান মার্কেটে। বাজার মূল্য 1500 থেকে 2,000।
আর হচ্ছে এই মাস্টার পেয়ারের দাম কেমন হতে পারে? আপনার 3000 থেকে 3500। 3000 থেকে 3500 দর্শক দেখতে পাচ্ছিলেন। এইটা বড় ভাই? এটা আপনার রেড হেড বলে, ইয়েলো রেড হেড। এটার রানিং পেয়ারের বাজার মূল্য ওরকম 3 থেকে 3.5 অথবা 4000 এরকম হইতে পারে, কিছুটা কম বেশি হইতে পারে। বাচ্চার বাজার মূল্য আপনার 1500 থেকে 2000। 1500 থেকে 2000 দেখতে পাচ্ছিলেন দর্শক। এই যে এটা আপনার ইয়েলো হেড বলে, আপনার হলুদেরই ইয়েলো হেড। এটা আপনার বাজার মূল্য সেম। বাজার মূল্য সেম 1500 থেকে 2000 বেবি। হ্যাঁ, এটা আপনার গ্রিন বলে আর কি, অরেঞ্জ হেড গ্রিন। আচ্ছা, এগুলোর পেয়ারের দাম কীরকম? 2500 থেকে 3000। 2500 থেকে 3000। বাচ্চার দাম? বাচ্চা আপনার 1200 থেকে 1500। 1200 থেকে 1500 দর্শক দেখতে পাচ্ছিলেন। আর এই যে এটা বড় ভাই, এটা মিটিং কি? রেড হেড গ্রিন। এটার বাচ্চা আপনার ওরকম 1200 থেকে 1500, আর রানিং নিলে আপনার 2500 থেকে 3000 দর্শক দেখতে পাচ্ছিলেন। এই যে এটাও কি একই জিনিস? হ্যাঁ, একই জিনিস। এটা আপনার ব্ল্যাক হেড। এর হচ্ছে বেবি প্রাইস কীরকম? এটা আপনার সেম 1000 থেকে 1500। রানিং পেয়ার সেম আপনার 2500 বা 2500 থেকে 3000। রেড হেড আপনার কেসটা হলো বেগুনি। এটা আপনার বাচ্চা ওরকম 1500, আর রানিং নিলে আপনার 3032। কি বড় ভাই? এটার মিডিয়ামটা কি? ব্লু। হ্যাঁ, ব্ল্যাক হেড ব্লু। এরকম একজোড়া মাস্টার পেয়ারের দাম কীরকম? আপনার 5 থেকে 6000। 5 থেকে 6000। এর বাচ্চা আপনার 2000 থেকে 2500। এটা আপনার রেড হেড আপনার গ্রিন অথবা আপনার রেইনবো অনেকে বলে। এটা আপনার বাচ্চা ওরকম 1200 থেকে 1500, আর রানিং পেয়ার আপনার 2500 থেকে 3000। এটা আপনার গ্রিন রেড হেড। এটার প্রাইস? এটা আপনার সেম 1500 থেকে 2000 বাচ্চার মূল্য। আর হচ্ছে মাস্টার পেয়ারের Hey there. Subscribe to my channel 3000। and also press this এটা bell আপনার icon. ইয়েলো রেড হেড। হ্যাঁ, এটা আপনার বাচ্চা 1500 থেকে 2000। রানিং পেয়ার আপনার 3 থেকে 4000 টাকার মধ্যে পাবেন। এটা আপনার লং টাইম। আচ্ছা, এর প্রাইস কীরকম বড় ভাই? বাচ্চা আপনার পাবেন বর্তমান মার্কেট 1000, রানিং পেয়ার ওরকম 1500 থেকে 2000। দেখতে পাচ্ছিলেন এরকম আছে কিছু বাকি আছে। দর্শক আমরা আজকে আর ভিডিও বৃদ্ধি করব না, বড় ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনে আমরা ভিডিও শেষ করবো। এখানে যে গোল্ডেন ফিঞ্চের বেবিগুলো আছে এখান থেকে পাবেন বিভিন্ন মিউটিশনের আলোচনা সাপেক্ষে দামের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে আপনারা নিয়ে নেবেন দর্শক। আর বড় ভাইয়ের হচ্ছে ঠিকানাটা জেনে নিচ্ছে এবং ফোন নাম্বারটা বড় ভাই যদি আপনার ঠিকানাটা বলতেন। আমার ঠিকানা হচ্ছে বগুড়া জেলা আদমদীঘি থানা শালগ্রাম। আমি মিলন, আমার খামারের নাম অর্নামেন্টাল বার্ড ব্রিডিং ফার্ম, আদমদীঘি শাখা। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01725644752। দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।